তুমি হয়তো আমায় কতটা অবহেলা করছো তার পরিমাপ হয়তো তোমার জানা নেই, কিন্তু বিশ্বাস করো, এমন করে কেউ আমায় কখনোই অবহেলা করেনি। সকলে আমায় এতটা পছন্দ করে আর এতটা ভালোবাসে, তা হয়তো তুমি কখনো দেখতে পারবে না আর বুঝতেও পারবে না। কিন্তু বিশ্বাস করো, তোমার এই অবহেলা আমার কখনোই কষ্ট হয়নি, কখনো কষ্ট পাইনি। কারণ কি জানো? কারণ সৃষ্টিকর্তা তোমায় এত সুন্দর করে যে সৃষ্টি করেছে, সেটা দেখে আমি প্রতিনিয়তই মুগ্ধ হই। আমি মুগ্ধতা নিয়েই তাকিয়ে থাকি। প্রতিটা দিন তোমায় আমি হাজার বার দেখি। বিশ্বাস করো, তোমায় আমার অসম্ভব রকমের ভালো লাগে। এই অসম্ভব রকমের ভালোবাসায় তুমি যদি আমায় অপমান করো, অপদস্থ করো, তাহলে আমার তেমন কোনোই কষ্ট হয় না। কিন্তু কেন হয় না আমি জানি না। আমি যদি এতটুকু অবহেলা অন্য কারো কাছ থেকে পেতাম, তাহলে অবশ্য আমি তাকে কখনো আর মনেই রাখতাম না। কিন্তু কেন জানি তোমার সত্য অবহেলার পরও তোমাকে আমার হাজার বার মনে করতে ইচ্ছে হয়, হাজার বার দেখতে ইচ্ছে হয়। জানি না এমন কেন হয়। আমি বহুবার চেষ্টা করেছি তোমার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে, কিন্তু আমি কখনোই সফল হইনি। প্রতিবার আমি মুখ থুবড়ে পড়েছি, প্রতিবার আমি ব্যর্থ হয়েছি, প্রতিবার আরো কষ্ট নিয়েই ফিরে এসেছি। তারপর বরং একসময় ভাবলাম, তুমি না হয় তোমার মতোই থাকো, আমি না হয় আমি আমার মতো করেই তোমায় দেখে গেলাম আজীবন। জীবনটা কত ক্ষুদ্র, তাই না? এই ক্ষুদ্র জীবনে কত স্বপ্নই অপূর্ণ থেকে যায়। আর এমন একটা বিশাল স্বপ্ন অপূর্ণ থেকে যাবে, সেটাও আমি মেনে নিতে রাজি অনায়াসে, শুধু যদি তোমায় দেখার সুযোগ করে দাও সব সময়। ধন্যবাদ তোমায়। তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো তোমার মতো করে, জীবন সাজিও তোমার মতোই করে। আর যদি কখনো জীবনের চলার পথে আমার কথা মনে পড়ে, যদি কথা বলতে ইচ্ছে হয়, আমার সাথে যোগাযোগ করো। আমি সবসময় অধীর আগ্রহ নিয়েই তোমার জন্য অপেক্ষা করব। ভালো থেকো। তোমার জন্য শুভ কামনা।